আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি সবাই ভালো আছেন। আজ আলু দিয়ে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করছি। ভীষণ স্পাইসি আর মুচমুচে এই নাস্তার রেসিপি। একবার তৈরি করলে বাচ্চারা বারবার তৈরি করে দেওয়ার রিকোয়েস্ট করবে। এই মজাদার রেসিপি শেয়ার করার আগে বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায় নোটিফিকেশনের মাধ্যমে। কথা না বাড়িয়ে চলুন শুরু করে দিই আজকের রেসিপি। আমি কিছু আলু গ্রেটার দিয়ে খোসাগুলো ফেলে 10 মিনিট এভাবে পানিতে ডুবিয়ে রেখেছিলাম। এইরকম বড় বড় সাইজের কিছু আলু দিয়েই এই নাস্তাটি তৈরি করবেন। এবার আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। আমি এভাবে করে 2 টুকরো করে নিয়েছি। এবার একটি টুকরোকে এভাবে এক সাইড থেকে এভাবে কোনা করে কেটে নিব। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কাটছি। ঠিক এভাবে 3 কোনা করে আমি সবগুলো আলুই কেটে নেব। আমি সবগুলো আলু কেটে নিয়েছি। এবার একটি প্যানে আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা হালকা গরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি আলুগুলো দিয়ে একটা বলক তুলে নেব। এর থেকে বেশি সেদ্ধ করার কোনোই প্রয়োজন নেই। আমি শুধু একটা বলক তুলেই আলুটাকে তুলে নিব। এত মজার এই নাস্তা একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আলুগুলোকে আমি একটা বলক তুলে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি একটি ছাঁকনির সাহায্যে। এবার একটি ডো তৈরি করব। দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু কম ময়দা, হাফ কাপ চালের গুঁড়ো, হাফ কাপের থেকে একটু কম কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। আমি আরও সামান্য একটু দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা একটু স্পাইসি হবে। আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ভাজা জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনেপাতা কুচি। এবার আমি একটু একটু করে পানি দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা ঠিক এমনভাবে তৈরি করতে হবে যেন একদম ঘন বা একদম পাতলা হয়ে না যায়। ঠিক এইরকম থকথকে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি এই ব্যাটারের মধ্যে আলুগুলো দিয়ে কোট করে নেব। প্রত্যেকটি আলু এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন প্রত্যেকটির গায়েই ময়দার লেয়ারটা সুন্দরভাবে কোট হয়ে যায়। আমি সবগুলো আলুকে এভাবে কোট করে নিয়েছি। দেখুন ব্যাটারটা এমন হয়েছে, প্রত্যেকটি আলুর সাথে ব্যাটারটা কোট হয়ে গেছে। এবার চলে যাচ্ছি কিচেনে ভাজতে। আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটি একটি করে আলুর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো আলুকে এভাবে ডিপ ফ্রাই করে নেব। চুলার আঁচটাকে এই পর্যায়ে হালকা মিডিয়াম লো হিটে রেখে আমি এই আলুগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে এই আলুগুলোকে এভাবে মেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও খেতে পারেন। 7 থেকে 8 দিন এভাবে রেখে আপনারা খেতে পারবেন। আমি প্রত্যেকটি আলুকে এভাবে মুচমুচে করে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এখান থেকে তুলে নিব। ভীষণ সফট আর ক্রিস্পি এই নাস্তাটি।
এতটা মজার আর লোভনীয় যে কেউ অনায়াসে খেয়ে নেবে। ওপর থেকে মচমচে আর ভেতর থেকে একদম সফট। ভীষণ মজার এই নাস্তার রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।